মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? সবুজ সিংহ। সবুজ সিংহ সমস্যা হইল হাঁটুতে, হাঁটু ফুলে যায়, হাঁটু ব্যথা করে, কিন্তু মালয়েশিয়ার ডাক্তার সাহেবগণ ওরা হাঁটুতে ইঞ্জেকশন মারে, তাই না? ইঞ্জেকশন মারে, ইঞ্জেকশন মারার পরে কয়েকদিন ভালো থাকে, আবার ফ্লুইড বাইর করে দেওয়া, নতুন ফ্লুইড দেয়, এইভাবে চলে। কিন্তু বাস্তবিক অর্থে সে হাঁটু ব্যথা করতে গিয়েছে, এটা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে, বলছে লিগামেন্ট ছিঁড়ে গেছে। লিগামেন্ট ছিঁড়ে গেছে, কিন্তু আসলে লিগামেন্ট ছিঁড়ে নাই, ওনার হয়েছে হিপ জয়েন্ট ব্লকেজ 1+। খুব ভালো অবস্থায় আছে। তো ছেলের চিকিৎসা করতে আসে এখানে। ছেলের চিকিৎসা করতে আসার পর যে বলে যে আমার সাথে আলোচনা করে যে আমার তো এই হাঁটুতে কদিন পরে পরে ফুলে যায়, হাঁটু ব্যথা করে, যে আমাকে একটু চিকিৎসা দিবেন কিনা, আমার কি সমস্যা এটা কি একটু বলবেন কিনা। তো আমরা চেক করে দেখি ওনার হিপ জয়েন্ট খারাপ, এদিকে ঘুরে না। আজকে সহ আমাদের কটা তিনটা সেশন চিকিৎসা চলে। এই তিনটা সেশনের মধ্যে 2টা সেশন চিকিৎসা দিয়ে আমরা ওনাকে 15 দিন ছুটি দিয়েছি, তাই না? মিনিমাম 15 দিন, এক সপ্তাহে যে কোনো কারণে 15 দিন। এই 15 দিনের মধ্যে ওনার হাঁটা চলা দৌড়াদৌড়ি করাতে হাঁটুতে কোনো রকম ব্যথা হয়েছে নি? হাঁটু ফুলছে? ফুলে নাই। তো এই হাঁটু ফুলে নাই, তাহলে হাঁটু ব্যথা মানেই লিগামেন্ট ছেড়ে গেছে তা নয়, এটা ভাবার কোনো সুযোগ নাই। হাঁটু ব্যথা কেন হচ্ছে, কি কারণ হচ্ছে? হাঁটু ব্যথা মানেই অস্টিওসিরোসিস নয়, অস্টিওআর্থ্রাইটিস নয়, অস্টিওপোরোসিস নয়। আপনি যে ভাষায় বলেন অস্টিওপোরোসিস হইলে হাড় ছিদ্র হয়ে যাবে, হাড়ের ভিতর দিয়ে ছিদ্র হয়ে যাবে, এটা হলো অস্টিওপোরোসিস। হাড়ের সাথে হাড় ঘষা লাগছে, অস্টিওআর্থ্রাইটিস, হাড় ক্ষয় হয়ে যেতেছে, সেটাও অস্টিওপোরোসিস। তা আপনি অস্টিওপোরোসিস নিয়ে আমরা কাজ করি। আমাদের যত কাজ আছে, আপনার এটা যদি ফ্রি থাকে, তাহলে অস্টিওপোরোসিস কখনোই হবে না, কোনো সম্ভাবনা নাই। সুতরাং শুরু থেকেই চিকিৎসা নেওয়ার চেষ্টা করলে ভালো। আর যদি আপনার অনেক দেরি করে পেলে অনেক ইঞ্জেকশন দিয়ে আসেন, আসার পরে কি হয়, এটা আরও নষ্ট হয়। সুতরাং এই কাজটা করবেন না। আমরা ওনার অ্যাডজাস্টমেন্ট শুরু করি, গত 3টা সেশন চিকিৎসা চলে। হাঁটুতে কোনো ব্যথা না এখন? কোনো ব্যথা নাই। আমরা ওনার জন্য শুধু একটা ওষুধ ব্যবহার করেছি, কি? কন্টিলেক্স টিএস গ্লুকোসামিন। যা শুধু জয়েন্টের আলা বৃদ্ধি করবে, অন্য কোনো কাজ নাই তার। সর্বোপরি একদম সত্য কথা বলবেন, আপনি কেমন আছেন এখন? ভালো আছে। আচ্ছা, ঠিক আছে। আমার রোগী ভালো থাকলে আমরা চাই আমাদের সকল রোগী ভালো থাকুক। খোদা হাফেজ।